আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি হাসনা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে ফ্রাইডে, সকালে নাস্তা করে দুপুরে লাঞ্চ তৈরি করতেছি। তো আজকে পোলাও বানাচ্ছি লাঞ্চে। সো এটা গরুর মাংস প্রথমে রান্না করে নিয়েছি। আর এটা হচ্ছে চাল, তেল আর পেঁয়াজের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়েছি। যখন আমি রান্না করা মাংসগুলো ওই ভাজা চালে ঢেলে দিচ্ছি। এই তো। আর চালগুলা কিন্তু খুব ভালো করে ভেজে নিবেন, দেখতেই পারতেছেন আমি খুব ভালো করে ভেজেছি। চালটার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, একটু মানে লালচে লালচে কালার হয়ে গিয়েছে। তো যত বেশি চালটা ভাজবেন ততই আপনাদের পোলাওগুলা একটু জড়জড়া হবে। তো এই তো আমি আমার মাংসগুলা খুব ভালোভাবে চালের সাথে মিক্স করে নিচ্ছি। খুবই ভালো করে মিক্স করে নিবেন চালের সাথে। আর আমি এখানে 3 পট চাল নিয়েছি, সো সেই অনুযায়ী পানিও দিয়ে দেব। সো এই দেখেন খুব ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে আমার চাল আর মাংস, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। সো পানি দিয়ে দিব পরিমাণ মতো। সো আমি মেপে দিই না, আমার আন্দাজ হয়ে গিয়েছে। সো আমি এমনিই পানি ঢেলে দিচ্ছি, আর আমি এখানে গরম পানি ঢেলে দিচ্ছি। গরম পানি দিলে আর কি জলদি হয়, খুব ভালো হয়। এই তো পানি দিয়ে আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তো এখানে আমার আরেকটু পানি লাগবে, তো আমি পানি দিয়েছি। সো পানি দিয়ে খুব ভালো করে নেড়ে আমি কয়েকটা কাঁচামরিচ এখানে দিয়ে দেব, যাতে খুব ভালো একটা স্মেল আসে। আপনারা চাইলে কেওড়া জল, গোলাপ জল অথবা বেরেস্তাও দিতে পারেন পেঁয়াজের। আমি এগুলা দিই নাই, কারণ আমার হাজবেন্ডের এগুলা পছন্দ না, এমনি সিম্পল ভাবে খেতেও পছন্দ করে। তো আজকে ওর জন্যই বানাচ্ছি, ওর বিশেষ দিন, আজকে ওর জন্মদিন। তো ভাবলাম সেই উপলক্ষে ওর পছন্দের পোলাওই বানাই। সো আর এই দেখেন সুন্দর একটা হান্ডিতে বানাচ্ছি, এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি হান্ডিটা। আর আবার আমি অনেক কিছু নিয়ে আসছি বাংলাদেশ থেকে আপনাদের সাথে শেয়ার করব। আর কিচেনটা অনেক মেসি হয়ে আছে, তো এখন কিচেনটা ক্লিন করব। ক্লিন টিলিন করে সো আপনাদের দেখাবো আমি কি নিয়ে আসছি। আমি আমার ঘরের জানলার জন্য খুব সুন্দর পর্দাও নিয়ে আসছি, সো সেইটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আপনারা চাইলে আমি এড্রেসও দিতে পারি, বাংলাদেশ কোথায় থেকে আমি নিয়ে আসছি। পর্দাগুলো খুব ভালো, রিজনেবল প্রাইস ছিল, ইউকের তুলনায় খুবই ভালো ছিল। এই তো। আর এখানে সূরা বাকারা চলতেছে, তো আমার খুব ভালো লাগে সূরা বাকারা, আমি ঘরে সবসময় লাগিয়ে রাখি, যেটা খুবই ভালো একটা মানে জিনিস, আপনারাও করবেন। সো এই তো চলেন দেখাই আমার রুমের পর্দা, সেটা খুবই সুন্দর। পর্দাগুলা খুবই ভালো হয়েছে, খুবই নাইস লেন্থে। এটা আমি অর্ডার করে বানিয়েছি, কারণ আমার জানলাগুলো অনেক বড় বড়, তো ওইখান থেকে কিনলে শর্ট হয়ে যায়। এখানে ওইখানে তো এরকম লম্বা আমি পাই না, সো বাংলাদেশে তো আরো শর্ট হয়ে যেত। সো নিজে আমি কিনে অর্ডার করে বানিয়ে নিয়ে আসছি। তো এই পর্দার শপেই আমাকে বানিয়ে দিয়েছে ওরা, খুবই সুন্দরভাবে বানাইছে, খুবই নাইস হয়েছে পর্দাগুলা। দেখেন আর দুনো জানলায় আমার রুমের খুব সুন্দর করে ম্যাচও হয়েছে, এন্ড খুবই ভালো লাগতেছে দেখতে। আর আজকের বাইরের ওয়েদার সকালে অনেক বৃষ্টি ছিল, এখন হালকা হালকা রোদ উঠছে। জানি না সামনে কিরকম হবে দিন, এখন তো ভালোই দেখা যাচ্ছে। এরকমই এখন বৃষ্টির দিন, বেশি বৃষ্টি হয়, অনেক বাতাস হয়, বৃষ্টি হয়, এরকমই। তো চলেন এখন আমি আমার সিটিং রুমের পর্দাগুলো আপনাদের দেখাই। আর এই টেবিল ক্লথটাও আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি। এই দেখেন আমার সিটিং এর পর্দা, সেম, কিন্তু কালার গুলা ডিফারেন্ট, কাজগুলো খুব সুন্দর ছিল। সেই দেখেন টেবিল ক্লথ,
এখন চলেন আমি আমার ছেলের রুমের পর্দা দেখাই। আর মাশাআল্লাহ আমার মেয়ে বসে এখানে কোরআন শরীফ পড়তেছে। ফ্রাইডে আমিও কোরআন শরীফ পড়ি, তো আমার বাচ্চাদেরও বলছি ওরাও যেন পড়ে। স্কুলে চলে গেলে তো হয় না, ঘরে থাকলে ওরা বসে পড়ে। আর এই দেখেন এখানে আলোর জন্য বোঝা যাচ্ছে না, সব থেকে সুন্দর কিন্তু এহসানের পর্দাটা হয়েছে। আর এদের দেখতে শুধু সুন্দর না, কোয়ালিটিও খুব ভালো পর্দার। এখন চলেন আমার মেয়েদের রুমে, এটা হচ্ছে আমার মেয়েদের রুম। সো চারিদিকে পিঙ্কি পিঙ্কি, কারণ ওরা পিঙ্ক অনেক পছন্দ করে, মেয়ে তো এই জন্য। সো এই তো ওরা, ওদের রুমটা পিঙ্ক, সো এই জন্য আমি পিঙ্ক কালার নিয়ে আসছি, হালকা পিঙ্ক। আর এর ভিতরে কাজ করা, এটা অনেক সুন্দর, দেখেন, নাইস, খুব ভালো লেগেছে। সো লাস্ট মোমেন্টে গিয়ে আমরা পর্দা অর্ডার করে বানাইছি, 2 দিনের ভিতরে আমাদের পর্দাগুলা বানিয়ে দিয়েছে। সো এত অল্প সময়ে খুব ভালোভাবে মানে পর্দা বানিয়ে দিয়েছে। অনেক মানে আমি যখনই পর্দা নিয়ে আনবো বাংলাদেশ থেকে, ওই সব থেকেই আনবো, আমার খুব ভালো লাগছে। ওনার কাজগুলা অনেক সুন্দর আর পর্দার কোয়ালিটি অনেক ভালো। সো এই তো এটাই ছিল। আর অনেক হান্ডি বাসনও নিয়ে আসছি আমি বাংলাদেশ থেকে, একটা দেখাইছি, আরো হান্ডি বাসন আমি অলরেডি উপরে উঠিয়ে নিয়েছি, তো নেক্সট টাইম দেখাবো। আর এখানে আমার ছেলে রেডি হয়ে বসে আছে, জুম্মার নামাজে যাবে ওর বাবার সাথে। ওর বাবা এখনো শাওয়ার করতেছেন, তো শাওয়ার করে দুজন একসাথে জুম্মা পড়তে যাবেন। আর এই তো আমার ছুটকি, ওর শরীরটা ভালো নেই দেখেই বুঝতে পারতেছেন, এক কিছুই খাই নাই সকাল থেকে, তখন বলতেছে পোলাও খাবে, তো আমার পোলাওটা হয়ে গিয়েছে, তোকে একটু দিলাম, বসে খাচ্ছে, শরীরটা ভালো না ওর। আর এই দেখেন আমার পোলাওটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ দেখতে ভালোই লাগতেছে। আর এর ভিতরে কিচেনটাও ক্লিন করে নিয়েছি, মানে আমার কিচেন ক্লিন থাকলে আমার ভালো লাগে, আর সবকিছু যেমন তেমন হোক, কিচেন আর বাথরুম আমার ক্লিন থাকতে হবে। সেই তো এখন নামাজ পড়বো, তারপরে খাবো, খাবার দাবার দিব ওদের। আর আপনারা চিনেন এগুলা কি? এগুলা হচ্ছে আতা ফল, আমার অনেক পছন্দ, আমার খুবই পছন্দ। তাই যখনই আমার হাজবেন্ড বাজারে যান আর এগুলা ওর চোখে পড়ে, মানে নিয়েই আসে, কারণ আমার কিন্তু আতা ফল খেতে জানি না, অনেক ভালো লাগে, এজন্য নিয়ে আসে যখনই ও পায়। কাজকর্ম শেষ, এখন নামাজ পড়বো, তারপরে খাওয়া দাওয়া করবো। এই তো মাশাআল্লাহ নামাজ টামাজ পড়া শেষ, হাজবেন্ড নামাজ পড়ে চলে আসছেন, তো ওদের সবাইকে খাবার দিচ্ছি। তো আজকে আমাদের লাঞ্চের খাবার শুধু পোলাও। পোলাও হলে আমাদের, মানে আমার ঘরের সবাইরই কম বেশি পোলাও অনেক পছন্দ, তো পোলাও হলে আমার আর কিছু রান্না করতে হয় না। তো আজকে শুধু পোলাও, আর পোলাওর সাথে আমি সালাদ বানাইছি দেশি স্টাইলে, টমেটো, শসা, লেটিস এগুলো সবকিছু দিয়ে সালাদ তৈরি করছি। আর সাথে ইয়োগার্ট আছে, আমার বাচ্চারা প্লেন ইয়োগার্ট দিয়ে, ওরা প্লেন দই দিয়ে ওরা মানে পোলাও খেতে পছন্দ করে, তো আমি এমনি আর কিছু বানাই নাই, শুধু প্লেন দই আর সালাদ। তখন আমরা একটু মজা করে খাই, সবাই বসে গিয়েছি, সবাই বসে আমরা আমাদের লাঞ্চ করতেছি। তারপরে আমার নেইবার আমাকে এই তো খুব মজার হালুয়া দিয়ে গিয়েছেন, উনি বানিয়েছেন। সো দেখতে এত সুন্দর লাগতেছিল, তো আমি ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। পোলাওটা দেখতে যেমন, সরি হালুয়াটা দেখতে যেমন সুন্দর, খেতে খুবই মজা হয়েছে। তো এই তো একটু খাইতেছি, খাওয়া দাওয়ার পরে খুব ভালো লাগছে। তারপরে একটু নিচে গেলাম, হাজবেন্ড বলতেই পারে নাই যে তোর জন্মদিন, বাচ্চারা পাগল হয়ে গিয়েছে ওর জন্য কেক নিয়ে আসতে, গিফট নিয়ে আসতে। বার্থডে বয়, Birthday man. বার্থডে ম্যান। A man. Hold hand.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Papa. Happy birthday to you. Hip, hip, hip. Hooray! Hip, hip, hip. Ay, sa Papa rin hawaw. Baba, how I do? How our Baba do? But Arthur, give it to Baba. Om blir det, Marie. I'm clean, I'm gonna do this. Ja. Okay. Där. Yeah. I got the chocolate. Me too. আমার হাজবেন্ড জানেই নাই কখন আমরা বাইরে গিয়েছি Jag har আর ওর জন্য কেক আর গিফট This is নিয়ে a আসছি gift ও বলতেই পারে নাই কারণ ও for চায় নাই birthday man. এগুলো আমরা কিছু করি কিন্তু বাচ্চারা ঘুম থেকে Birthday man, উঠে পাগল হয়ে for গিয়েছে your gift. যে বাবার জন্য Thank you. গিফট নিয়ে আসো কেক নিয়ে আসো বাবার জন্য গিফটই নিয়ে আসো মানে ওরা ওদের খুশির জন্য আমি নিচে গিয়ে ওর জন্য একটা গিফট আর কেক নিয়ে আসছি সো 2 পিস কেক নিয়ে আসছি বেশি নেই নাই কারণ খাওয়া যায় না এত বেশি কেক সো এই তো তো আজকে আমার ভিডিওটা এতটুকুই যদি ভালো লাগে তাহলে লাইক করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর প্লিজ আমাদের সবার জন্য দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন আর ভালো থাকুন দেখা হচ্ছে নতুন আর কোনো ভিডিওতে আজ পর্যন্ত এতটুকু সবাইকে অনেক অনেক ধন্যবাদ আল্লাহ হাফিজ